হ্যালো ভিউয়ার্স, বেশ কয়েকদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, তাই আজকে আমি এবং আমার এক ভাই আমরা জমি বাড়ির দিকে সকালে রওনা দিলাম আমাদের জমিগুলোতে কি পরিমাণ পানি জমেছে সেটাই দেখতে। আমরা যে সময় বের হয়েছিলাম সে সময় আকাশে অনেক মেঘ করেছিল, মেঘালয় আকাশ জমির আল দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগতেছিল। এসে দেখি প্রচন্ড ঝড়ে আমাদের ধান ক্ষেতের অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে। আমাদের ঠিক পাশের জমির ধান কাটা শুরু করে দিয়েছে, কেননা আকাশের যে পরিস্থিতি এ সময় আর একটু বেশি বৃষ্টি হলে ধান ক্ষেতটি পানিতে ডুবে যাবে। ধান ক্ষেতটি পানিতে ডুবে গেলে এই ফসল ভোগ করা অসম্ভব হয়ে যাবে। হাঁটতে হাঁটতে আমাদের পুলের পারে এসে দেখি এখানেও ধানের অবস্থা একেবারেই খারাপ, আর খড়গুলো তো একেবারেই পচে গিয়েছে। এইটা হচ্ছে আমাদের ক্যানেলের বড় জাল, এই জাল দিয়ে ক্যানেলে মাছ ধরা হয়। আমাদের এলাকাটি একটু নিচু, তাই অল্প একটু বৃষ্টি হলেই পানিতে ভরে যায়।